ভিডিও হইলে আমি খারাপ কিছু করব, ভিডিও হবে না হবে। খারাপ কিছু করবা মানে তুমি তো খারাপ কইরাই ফেলছো। নিজে একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ে মিথিলার সাথে বাসা থেকে পালায়ে গেছো। তাড়াতাড়ি পালায়া যাও, যে কোনো এক জায়গায় সেফ জায়গা যা। আমি ওই নিয়ে গ্রামের দিকে চলে আসছিলাম। তো ইভা ওয়াশরুমে দরজা দিয়ে নাকি হচ্ছে যে বের হয়ে গেছে, দুইজনই বের হয়ে গেছে। ইভেন এই মিথিলা আর ইভা নাকি একটা রুমে কটো খাইছে। ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ। ভিডিও ডিলিট হবে। ইভা ভিডিও হইলে আমি খারাপ কিছু করব, ভিডিও হবে না। এর থেকে খারাপ আর কি করবা গাইস? আল্লাহ তাআলা ছেলেদেরকে বানাইছে মেয়েদের জন্য আর মেয়েদেরকে বানাইছে ছেলেদের জন্য। আর টিকটকের নতুন কিছু ছাপরি মাইয়ারা মেয়ে ভালোবাসা শুরু করছে, আর এইরকম কিছু ছাপরি তো মেয়ে সংসারও করতেছে। ওরা একসাথে সংসার করে ওদের বাচ্চা কাচ্চা কেমনে হবে আমি তো বুঝি না, মাথা ঢুকে না। গাইস এই সানজিদা আক্তার মিথিলা, আসল নাম কি? সানজিদা আক্তার মিথিলা। সে তার নাম চেঞ্জ করে রাখছে জো মিথিলা। জো মিথিলা কিভাবে হলো? এটা এমনি নিকনেম। তো আমি অনেক আগে বলছিলাম এই জো মিথিলাকে নিয়ে এবং টিকটকে যেসব মেয়েরা সমকামিতা ছড়াইতেছে তাদেরকে রোস্ট করে একটা ভিডিও বানাবো। তো আজকের এই ভিডিওটা এই টপিকসে। আর শুধু তাই না, এই মিথিলা আর আখি যারা কিনা একসময় ফ্রেন্ড ছিল তাদের মধ্যে এখন সেই একটা ঝগড়া চলতেছে, সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। আমি প্রথম যখন টিকটকে এই ধরনের জিনিস নিয়ে রিসার্চ করতেছিলাম তখন লামাপার ভিডিও একটা সামনে আসছে। আচ্ছা, অনেক আগে আমি বলছিলাম মেয়েদের ভালোবাসাকে রোস্ট করে যেদিন আমি ভিডিও বানাবো সেই দিন সেই ভিডিওতে লামাপা যে আছে তার একটা পার্ট থাকবে। তবে শুরুতে এই জো মিথিলার কাছে আসা যাক। তো গেছে সানজিদা আক্তার মিথিলা, যে তার নাম চেঞ্জ করে রাখছে জো মিথিলা। সে শুধু তার নাম চেঞ্জ করে নাই, নামের সাথে তার ড্রেস আপ, চাল চলন সবকিছু চেঞ্জ করে রাখছে। সে একটা মেয়ে আর তার চাল চলন পুরা ছেলেদের মতো। ঘটনা যেটা হয়েছে, এই মিথিলা আর এই মেয়ে ইভা তারা একসাথে তো টিকটক ভিডিও বানায়। যদিও এরা দুইজনই মেয়ে, কিন্তু তাদের ভিডিও দেখলে কেউই বলবে না এরা দুইটা মেয়ে, উল্টা বলবে এরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না হলে জামাই বউ। ইভেন শুধু তাই না, তারা একটা মিউজিক ভিডিওতে কাজ করছে এবং সেই মিউজিক ভিডিওতে এই মেয়ে হচ্ছে নায়িকা সাজছে। গেস করে নায়ক কোন ছেলেকে বানাইছে? সেই মিউজিক ভিডিওতে এই ইভার নায়ক বানানো হয়েছে এই মিথিলাকে। মানে মিথিলা নিজে একটা মেয়ে, সে এখানে অভিনয় করতেছে একটা ছেলে হিসাবে। এমন না যে তাদের কাছে ছেলের অভাব ছিল, তারা মিউজিক ভিডিওর পিছনে অন্যান্য ছেলের ইউজ ঠিকই করছে, কিন্তু নায়ক বানানোর সময় একটা মেয়ের নায়ক বানাইছে। ইভেন মিথিলা লাইভে বলে সে নাকি ইভার জামাই। ভাই জামাই জামাই জামাই। ইভাকে কেউ কিছু বললে সে বয়ফ্রেন্ডের মতো তাকে আগলায় রাখে। ইভা তোমার চোখ দুটো অনেক সুন্দর। জানি জানি তোকে সুন্দর হইলো লাগবে এটা। এত কিছুর পরেও তারা বলে তারা নাকি জাস্ট ফ্রেন্ড। ইভেন তাদের ফ্রেন্ডরাও ভাবে এরা সমকামী না, এরা শুধুই বন্ধু। এটা কি বিশ্বাস করার মতো ঘটনা? আপনি বলেন। কিন্তু আমার কথা ভাই, এটা কেমন বন্ধু যেখানে ইবার মিথিলা নাকি তাদের বাসা থেকে পালায়া যায়? তাড়াতাড়ি পালায়া যাও, যে কোনো এক জায়গায় সেফ জায়গা যা। আমি ওই নিয়ে গ্রামের দিকে চলে আসছিলাম। মানে ভাই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে পালাই শুনছি, কিন্তু বন্ধু বন্ধু পালাইতে এই প্রথম দেখতেছি। ইভেন এই জো মিথিলা এবং ইবার একদম কাছের বন্ধু আখি, সে নিজে লাইভে বলে দিছে মিথিলা এবং ইবার নাকি রিলেশন ছিল, আর এই জো মিথিলা আসলে সমকামী। এই মেয়েটার সাথে মিথিলা সম্পর্ক করতে এইসব কাহিনী। ইভেন মিথিলা আর ইভা যখন পালাই গেছে তখন ইবার বাবা মা গিয়ে হচ্ছে ইভাকে আবার ফেরত নিয়ে আসছে। ভিডিও হইলে আমি খারাপ কিছু করব, ভিডিও হবে না হবে। আবার প্ল্যান করতেছে আবার নাকি ওরা দুজন চলে যাবে, মানে ওকে দিয়ে যাবে করে দিচ্ছি। বলক টলক মেয়েরা একদম সবকিছু টপ করে দিচ্ছি। এরপর থেকে মিথিলার ইভার কোনো দেখা হইতেছে না, আর এই জন্য মিথিলা এরকম স্যাড স্যাড ভিডিও বানাইতেছে আর মানুষের কমেন্টের রিপ্লাই এরকম স্যাড স্যাড রিপ্লাই দিতেছে। এত কিছুর পরে যদি আপনারা না বুঝেন এই মিথিলা একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ে ইভার প্রতি অ্যাটাচ হয়ে আছে, তাহলে ভাই আর কিছু বলার নাই। আচ্ছা, আমার কাছে মিথিলার কিছু আগের ছবি ভিডিও আছে। এই যে এই ভিডিওগুলো দেখেন, আগে মিথিলা যখন মেয়ের মতো থাকতো তখন তাকে কি রকম দেখা যাইতো, তখন তার লম্বা লম্বা চুল ছিল, তার ড্রেস আপ গুলা মেয়েদের মতো ছিল, তখন তাকে কেমন দেখা যাইতো, আর এখন যে সে ছেলে সাজে এখন তাকে কেমন দেখা যায়। অনেকেই বলে মিথিলার সেই লেভেলের পরিবর্তন, এটা মিথিলার পরিবর্তন। ভাই পরিবর্তন যদি এই রকমের হয়, এই রকম পরিবর্তন আল্লাহ কাউকে না দেখ। মানে আপনারাই কমেন্ট করে জানান মিথিলাকে আগে যেরকম লাগতো ওইটাই ভালো ছিল, নাকি এখন সে নিজেকে যেরকম বানায় রাখে, নিজে মেয়ে হয়েও ছেলে সেজে থাকে এইটা ভালো। ইভেন শুধু আখি না, ইভার যে ফ্যামিলি আছে তারাও বলছে, ইভেন তারা হচ্ছে মিথিলাকে নাকি পুলিশও ধরাই দিছিল ওই জন্য। আবার প্ল্যান করতেছে আবার নাকি ওরা দুজন চলে যাবে, মানে ওকে দিয়ে যাবে করে দিচ্ছি। বলক টলক মেয়েরা একদম সবকিছু টপ করে দিচ্ছি।
আচ্ছা মিথিলার আখির এখন সেই লেভেলের গ্যাঞ্জাম চলতেছে, আমি জানি অনেকে ভাববে আমি হয়তো বা আখির সাপোর্ট করতেছি, মিথিলার বিপক্ষে গেছি। ভাই মিথিলার মেমে ভালোবাসা এইটাকে আমি সাপোর্ট করি না। আখি ওরে তো ভাই আমি আরো আগে থেকে পচে আসছি। এই আখিকে আপনারা যারা ডিভোর্সি অসহায় মেয়ে ভাবেন রাজা ছেড়ে দেওয়ার পর এই মেয়েটা কত কষ্টে আছে, কত কষ্টে নিজেকে চেঞ্জ করছে। আপনাদের ওই আখি যে তলে তলে কি করে আর রাজা যে ওরে কেন ছাড়ছে এই সব কিছু আমি আগেই বলছি এবং এখন এগুলা প্রমাণ হইতেছে। রাজা ওরে ছাড়ার রিজন কি জানেন? ও লাস্টবার যখন কট খাইছে না রুমের ভিতরে। সো আখিকে নিয়ে একটা আলাদা রোস্ট ভিডিও বানাবো খুব শীঘ্রই। আজকে জাস্ট টিকটকে যেসব মেমে ভালোবাসা আছে ওদেরকে নিয়ে কথা বলি। আর বাই দ্য ওয়ে আপনারা অনেক আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ঠিক তেমনি আমার অনলাইন পেজ থেকে প্রোডাক্টও কিনেন না। শুধুমাত্র আপনাদের জন্য আবারও ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে আসছি, একটা ইয়ারপডস আর একটা স্মার্ট ওয়াচ মাত্র 990 টাকা। এছাড়া মেয়েদের এমন একটা ভাইরাল ক্যাটের হেডফোন আর এমন একটা স্মার্ট ওয়াচ এটাও পেয়ে যাবেন 990 টাকা। কিংবা ছেলেরা চাইলে এই পিন অ্যান্ড হেডফোন এবং একটা স্মার্ট ওয়াচ নিতে পারো মাত্র 990 টাকায়। কেউ যদি এরকম 200 ঘন্টার নেক হেডফোন গুলো চান, নেক ব্যান্ড গুলো চান, এগুলো আমাদের কাছে আছে মাত্র 520 টাকায়। স্ক্রিনে আমাদের পেজের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এছাড়া কমেন্ট বক্স আমার পেজ নাজিন মার্টের লিংক দেওয়া আছে, সেখানে মেসেজ করে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। আর আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আলাদা আলাদাও কিনতে পারবেন। সো যারা এখন আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেন নাই সবাই কিনতে পারো। ওকে। তবে গেস আখি আর এই মিথিলার গ্যাঞ্জামের মধ্যে আমার কাছে কেন জানে মনে হয় দুজনই 50% সত্য বলতেছে আবার 50% মিথ্যা বলতেছে। মিথিলা দাবি করছে আখি এবং তার ভাই বোন ওরা নাকি হচ্ছে মিথিলার চ্যানেল নাকি পেজ হচ্ছে নিয়ে নিছে। পেজটা যদি না থাকে না আমি যে এমন ছোলা ছুড়মু তোমাদের। কিন্তু আখি আর আখির ভাই ওরা হচ্ছে আরেকটা ভিডিও পাবলিশ করছে যেখানে দেখাইতেছে মিথিলা নিজে স্বীকার করতেছে ও নাকি তাদের কাছে পেজটা সেল করে দিছে। নাম মিথিলা 350, আমার আইডিটা আমি রাসেল ভাইয়ের কাছে সেল দিছি, তো আমি টাকাটা আমি ভালো মতো পেয়ে গেছি আমার হাতে। তবে মিথিলা যে বলছে আখি হচ্ছে নেশা টেশা করে এবং আজকের অনেক কাহিনী আছে, ওদের ফ্যামিলিতে আমার বাপ মা 14 গোষ্ঠী মদ খায়, গাঁজা খায়, এই টানে সেই টানে, আমি কি ওদের ফ্যামিলির মতো? এগুলা আসলেও সত্যি। ইভেন আখির অনেক নেশার ভিডিও এখন ভাইরাল হইতেছে। আমার দেখা বাংলাদেশি কোনো ছেলেই ভালো লাগে। বাঙালি ছেলে তোমার ভালো না লাগুক, বাঙালি ছেলেদের মতো বিড়ি খেতে তো ঠিকই পারো। বাহ বাহ বাহ, বিড়ির টান দেখছেন। ইভার যে মা আছে তিনি কিন্তু ইভাকে মিথিলার কাছ থেকে সরাই নিয়ে গেছে যাতে ইভা মেয়ে ভালোবাসাটা না করতে পারে। অন্তত উনি মা হয়ে প্রতিবাদটা করছে। কিন্তু টিকটকে এমন কিছু মেয়ে কাপল আছে যারা কিনা সংসার পর্যন্ত করতেছে, জামাই বউয়ের মতো সংসার, একসাথে থাকতেছে, সবকিছু করতেছে, ইভেন ওদের মা বাবাও ওদের সাপোর্ট করে, কিচ্ছু বলে না। টিকটকের এই তানিয়া আক্তার আর এই কেয়া, এরা দুইটাই মেয়ে, এরা প্রকাশ্যে সমকামিতা করতেছে। ইভেন এরাও শুরুর দিকে জাস্ট ফ্রেন্ডের মতো ছিল। যেমন এই টিকটক ভিডিওটা দেখেন, এই ভিডিওতে বলতেছে ওরা দুজনে মেয়ে, একটা ছেলে পেলে কেয়াকে বিয়ে দিয়ে দিবে। কোনো পাত্র থাকলে বলো, কমেন্ট করো, কমেন্ট বক্সে আসো, দিয়ে দেবো কেয়া। অথচ এখন তাদের রিসেন্ট ভিডিও দেখেন। বন্ডগুলা আমি বন্ড না। বন্ড মানুষ কেনা? তোরা বন্ড না? কার বন্ড বলো? তোর জামাইরে বন্ড বলি? কেন আমার এ বন্ড, কেন আমার জামাই বন্ড বলবি? 2 দিন আগে যেটা ওর ফ্রেন্ড ছিল এখন ওই মেয়ে ওর হাজবেন্ড হয়ে গেছে। ইভেন এই যে তানিয়া, ওর আগের ভিডিও দেখেন, এই যে দেখেন 3 পিস পরা, লম্বা চুল, মানে ওর দেখতে কতটা সুন্দর লাগতেছে। মানে আগের আরো কয়েকটা ভিডিও দেখেন, মানে শাড়ি টাড়ি পরা, মানে যখন একদম প্রপার মেয়ের মতো থাকতো। আর বর্তমানের অবস্থা দেখেন, মানে পুরা গাঞ্জট্টি নেশাখোরের মতো লাগে। ও নিজেকে মেয়ে থেকে ছেলে বানানোর জন্য নিজের অবস্থাটা কি করছে। আর শুধু তাই না, এই তানিয়া আক্তার যে আছে ওর নিজের আরেকটা বোন কিংবা ওর নিজের রিলেটিভ একটা হবে এই মেয়েটা। এই যে মেয়েটা, এই মেয়েটাও সেম আরেকটা মেয়ের সাথে সংসার করে। মানে একে দেখেন, এখন যদি ওর ছেলে ছেলে মনে হয়, বাট ও আসলে একটা মেয়ে যে কিনা আগে এইরকম ছিল। এখন এই মেয়ে এইরকম ছেলে সেজে আরেকটা মেয়ের সাথে সংসার করতেছে। আরে এরা কারা, কোত্থেকে এলো? কিন্তু আফসোস আর কষ্টের কথা হলো ওদের মা বাবা এই সব কিছু জানে, সব কিছু দেখতেছে, কিন্তু তারা প্রতিবাদ করবে দূরের কথা, উল্টা এদেরকে এই কাজে সাপোর্ট করে। এই মেয়েগুলোর বাবাকে দেখে আমি আরো বেশি কষ্ট পাইছি। ওনার মুখে দাঁড়িয়ে আছে দেখে মনে হয় একজন ইসলামিক মাইন্ডের মানুষ, অথচ তার মেয়ে আরেকটা মেয়ে নিয়ে সংসার করে মেয়ে ছেলে সাজতেছে, উনি এইটার কোনো প্রতিবাদই করতেছে না। ভাই এইসব কারণে বাংলাদেশে ভূমিকম্প বাড়তেছে। কিছু করার নেই, এটাই বাস্তব। আচ্ছা, অনেক আগে আমি বলছিলাম মেয়েদের ভালোবাসাকে রোস্ট করে যেদিন আমি ভিডিও বানাবো সেই দিন সেই ভিডিওতে লামাপা যে আছে তার একটা পার্ট থাকবে। অনেকে ভাবতেছিল আমি হয়তো বা লামাপাকে রোস্ট করব, অনেকে চাইতেছিল আমি যাতে তাকে রোস্ট করি, অনেকে আবার বলতেছিল যে ওনাকে রোস্ট করেন না, উনি অনেক ভালো। ভাই উনি যতই ভালো হোক আমি ওনাকে রোস্ট করতাম যদি কিনা আমি জানতে পারতাম সে হচ্ছে মেয়ে ভালোবাসে এরকম কিছু করে, বাট এইরকম কিছু আসলে করে না। আমি প্রথম যখন টিকটকে এই ধরনের জিনিস নিয়ে রিসার্চ করতেছিলাম তখন লামাপার ভিডিও একটা সামনে আসছে। ভাই বিশ্বাস করেন আমি প্রথমে দেখে ভাবছি এটা কোনো ছেলে, আমি ভাবছি অনেক ছেলে থাকে
থাকে না কোরিয়ান লুক নিয়ে ভিডিও বানায়, আমি ভাবছিলাম ছেলে, বাট কমেন্টে দেখি সবাই ওনাকে লামাপা ডাকে। আমি এটা কাহিনী কি, আমি তো বুঝি না, মাথা ঢুকে না। পরে বুঝতে পারছি এটা একটা মেয়ে। তখন আমার সন্দেহ হয়েছে এই লামাপাও হয়তো বা এই ধরনের, কিন্তু আমি একটু রিসার্চ করে জানতে পারছি লামাপার নাকি হচ্ছে দাউদ যে ছিল, দাউদ কিল, অনেকেই বলে তার প্রতি তার আকর্ষণ কিংবা ভালোবাসা ছিল। তখন আমি শিওর হইতে পারছি সে আসলে মেয়ে ভালোবাসা না, সে আসলে মেয়ে ছেলে ভালোবাসা ওইটাতে বিশ্বাস করে। আপনি পাস স্মাইলিং। ভাই বাংলাদেশে এই ধরনের মেয়ে ভালোবাসা ছেলে ভালোবাসা বৈধই না, মানে এইটা একটা আইনের অপরাধ। আর এরা প্রকাশ্যে এই কাজগুলা করতেছে, কেউ কিছু বলতেছে না, এলাকার মানুষও বাধা দিতেছে না। আমি বুঝি না ভাই আমরা কোন দেশে আছি, এটা কি বাংলাদেশ নাকি ইউরোপের কোন দেশ? বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে এরা প্রকাশ্যে এমন সমকামিতা ছড়াইতেছে, মেয়ে সংসার করে, কিন্তু কোনো মানুষ ওদেরকে কিচ্ছু বলে না। ইভেন কমেন্ট উল্টা মানুষ তাদেরকে বলে নাইস কাপল, তোমাদেরকে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। এই জুটির আরো ভিডিও দেখতে চাই। ভাই আমার আফসোস লাগে বাংলাদেশের মতো একটা মুসলিম কান্ট্রিতে, যেখানে এই ধরনের রিলেশন মেয়ে ভালোবাসা সম্পূর্ণ নিষিদ্ধ, আমাদের দেশেও নিষিদ্ধ এবং ইসলামে তো সম্পূর্ণ নিষেধ, সেই জায়গায় কিছু মানুষ এদেরকে সাপোর্ট করে, এদের বিরোধী গিয়ে কমেন্ট করে নাইস কাপল। ইভেন যখন মিথিলা আর ইভার ছাড়াছাড়ি হয়ে যায়, সেই সব মানুষ গিয়ে কমেন্ট করে প্লিজ তোমরা এক হয়ে যাও। আমি বুঝি না ওইসব মানুষের মাথায় কি ঘিলু নাই? আপনারা দুইটা মেয়ে হচ্ছে এই ধরনের কাজ করতেছে, আপনারা এদেরকে সাপোর্ট করতেছেন, এদেরকে গিয়ে বলতেছেন নাইস কাপল প্লিজ এক হয়ে ভিডিও বানাও। ভাই ওদের ভিডিও আপনার কাছে যতই ভালো লাগুক, ওদেরকে একসাথে দেখতে যতই সুন্দর লাগুক, আপনি এইসব কথা বলে ওদেরকে সাপোর্ট করতে গিয়ে ইসলামের বিরুদ্ধে যাইতেছেন। মানে মিথিলা ইভা খুবই ভালো, ওরা খুবই ভালো মানুষ, ওরা ভালো মানুষ দেখে কি আপনার লেসবিয়ানগিরি সাপোর্ট করতে হবে? যেখানে এই ধরনের ছেলে ভালোবাসা মেয়ে ভালোবাসার জন্য আল্লাহ তাআলা পুরা লুট জাতিকে ধ্বংস করে দিছে। মানে এটা যে ঠিক কি লেভেলের অপরাধ, আর আপনারা এইসব কমেন্ট করে তাদের এইসব কাজকর্মকে সাপোর্ট করেন। হয়তো অনেকে ভাবেন যা করার ওরা করতেছে, আমরা তো কিছু করতেছি না, আমার কাছে তো জাস্ট দেখতে ভালো লাগে ওই ধরনের সাপোর্ট দেই। আমি যদি ভুল না হই, লূত আলাইহিস সালামের যে ওয়াইফ ছিল তিনি সমকামী ছিলেন না, কিন্তু উনি মনে মনে ওই সমকামী যারা ছিল তাদেরকে সাপোর্ট দিত। যখন আল্লাহ তাআলা এই জাতিকে আজাদ দিছে, তখন তার ওয়াইফও কিন্তু বাঁচে নাই। যারা সেই সব কাজ করতো, ইভেন যারা এটাকে সাপোর্ট করতো, তারা পর্যন্ত ধ্বংস হয়ে গেছে। সেই জায়গায় আপনি তাদের ফ্যান, আপনার কাছে তাদের ভিডিও কিউট লাগে, এই জন্য আপনি তাদের এইসব কাজকে সাপোর্ট করেন। ভাই এই ভিডিওর কমেন্ট সেকশনে ওদের কিছু ফ্যান ফলোয়ার আসবে, আইসা আমাকে এইসব নিয়ে কথা বলবে। যদি ভাই তোমরা লেসবিয়ান হয়ে তাদের সাপোর্ট করো তাহলে কিছু বলার নাই, আর যদি আপনি মুসলিম হন তারপরে যদি এই ধরনের জিনিসকে আপনি সাপোর্ট করেন, কিছু বলার নেই। মানে কি বলবো, যাই হোক আমি বুঝি না মেয়ে একটা মেয়ের আরেকটা মেয়ের প্রতি রুচি আসে কেমনে ভাই? ওরা একসাথে সংসার করে, ওদের বাচ্চা কাচ্চা কেমনে হবে? ভাই আমার কাছে এই মেয়ের ভালোবাসা ছেলের ভালোবাসা পুরো জঘন্য লাগে। কি মানা যায়? ভাই যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক কমেন্ট করে দিন, আর আমি কিন্তু এখন কমেন্টের ভয়েসে রিপ্লাই দেই, তো সবাই কমেন্ট করো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন এই মেয়ে ভালোবাসা আসলে ঠিক কত বড় অপরাধ, ইসলামের দৃষ্টিতে এটা কত বড় ভুল একটা কাজ। তো আজকে এই ভিডিওতে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।